I said, then, dearest, since 'tis so, since now at length my fate I know, since nothing all my love avails, since all my life seemed meant for fails, since this was written and needs must be, my whole heart rises up to blaze your name in pride and thankfulness. Take back the hope you gave, I claim, only a memory of the same. And this beside, if you will not blame, you leave for one more last ride with me. My mistress bent that brow of hers, those deep dark eyes where pride demurs, when pity would be softening through, fixed me a breathing while or two, with life or death in the balance. Right? The blood replenished me again. My last thought was at least not vain. I and my mistress, side by side, shall be together, breathe and ride. So one day more am I deified. Who knows, but the world may end tonight. Hush! If you saw some western cloud, all billowy bosomed, overbowed by many benedictions, suns and moons and evening stars at once. And so, you looking and loving west, conscious grew, your passion drew, cloud, sunset, moonrise, star sign too down on you, near and yet more near, till flesh must fade, for heaven was here. Thus leaned sea and lingered, joy and fear. Thus lay sea a moment on my breast. Then we began to write. My soul smoothed itself out, a long cramped scroll, freshening and fluttering in the wind. Past hopes already lay behind. What need to strive with a life awry? Had I said that, had I done this, so might I gain, so might I miss. Might she have loved me just as well? She might have hated. Who can tell? Where had I been now if the worst befell? And here we are riding, she and I. Fail I alone in words and deeds? Why, all men strives, and who succeeds? We rode. It seemed my spirit flew, saw other regions, cities new, as the world rushed by on either side. I thought all labor, yet no less, bear up beneath their unsuccess. Look at the end of work, contrast the pity done, the undone past. This present of theirs with the hopeful past. I hoped she would love me. Here we write. What hand and brain went ever paired? What heart alike conceived and dared? What act proved all its thought had been? What will but failed the fleshly screen? We write, and I see her bosom heave. There's many a crown for who can reach 10 lines, a statesman's life in each. The flag struck on a heap of bones, a soldier's doing. What atones? They scratch his name on the avy stones. My writing is better by their leave. What does it all mean, poet? Well, your brains beat into rhythm. You tell what we felt only. You expressed, you things beautiful, the best, and piece them in rhyme so, side by side. 'Tis something, nay, 'tis much, but then have you yourself what's best for men? Are you poor, sick, old, ere your time? Nearer one with your own sublime? Then we who never have turned a rhyme,
Sing, writing's a joy. For me, I write. And you, great sculptor? So you give a score of years to art, her slave. And that's your Venus. Whence you turn to yonder the girl that folds the barn. You acquiesce. And shall I repine? What man of music you, grown grey, with notes and nothing else to say? Is this your sole praise from a friend? Greatly his opera's strains intend, but in music we know how fashions end. I gave my youth, but we ride in fine. Who knows what's fit for us? Had fate proposed bliss here, should sublimate my being. Had I signed the bond, still one must lead some life beyond. Have a bliss to die with, dim descried, this put once planted on the goal, this glory garland round my soul. Could I descry such? Try and taste? I sink back, shuddering from the quest. Earth being so good, would heaven seem best? Now heaven and she are beyond this right, and yet she has not spoke so long. What if heaven be that, fair and strong, at life's best, with our eyes upturned, whither life's flower is first discerned? We fixed so, ever should so abide. What if we still ride on? We too, with life forever old yet new, changed not in kind but in degree. The instant made eternity, and heaven just proved that I and she ride together forever, ride. আমি বললাম, তাহলে প্রিয়তম, আমার ভাগ্যে এই ছিল, যা কিছু হবার ছিল সবই ব্যর্থ হয়ে গেল। হয়তোবা এই লেখা ছিল, হয়তোবা ভালোই হয়েছে। আমার হৃদয় তোমার নামের সঙ্গে আরও একবার গর্বের সঙ্গে এবং ধন্যবাদের সঙ্গে উন্নীত হতে চায়। যে স্বপ্ন তুমি আমায় দেখিয়েছিলে তা ফিরিয়ে নাও, কিন্তু সেই পুরনো দিনের স্মৃতি একটি বারের জন্য ফিরিয়ে দাও। এসো আরও একবার শেষবারের জন্য দুজনে অশ্বারোহণ করি। আমার প্রিয়তমা তার ভ্রু নত করল। তার সেই গভীর কালো চোখ, যেখানে গর্ব, অহংকার, দ্বিধাবোধ করে। যখন আমার প্রিয়তমা সিদ্ধান্ত নিচ্ছিল, আমার হৃদয় জীবন এবং মৃত্যুর দোলাজলে ছিল। কিন্তু যখন সে সম্মত হলো, আমার রক্ত পুনর্জীবিত হলো। অন্ততপক্ষে আমার শেষ ইচ্ছা ব্যর্থ হয়নি। আমি এবং আমার প্রিয়া পাশাপাশি বসে আবার একসঙ্গে শ্বাস নেব আর অশ্বারোহণ করব। সুতরাং আরও একবার স্বর্গ সুখ অনুভব করতে চলেছি। কে বলতে পারে আজ রাতে পৃথিবী শেষ হয়ে যাবে না? হাস, যদি তুমি সূর্য, চাঁদ, সন্ধ্যা তারাদের আশীর্বাদ ধন্য কিছু পশ্চিমে মেঘ দেখো, তাদের চেয়ে তুমি সুন্দরতম। সম্বিত জাগলো, তোমার আবেগ জাগলো। মেঘ, সূর্যাস্ত, চন্দ্রোদয়, তারাদের কিরণও তোমার কাছে নত হয়ে যায়। এভাবে তুমি আমার কাছে নত হলে, আনন্দ ও ভয়ের সঙ্গে। এভাবেই তুমি আমার হৃদয়ে এক মুহূর্ত রইলে। তারপর আমরা অশ্বারোহণ শুরু করলাম। আমার দীর্ঘদিনের দোমড়ানো মোচড়ানো কাগজের মতো নিজেই মসৃণ হতে শুরু করলো। আমার হৃদয় তরতাজা হচ্ছিল এবং বাতাসে দুলছিল। পুরানো আশা ইতিমধ্যেই পিছনে ফেলে এসেছি। এই বিশ্রী জীবন নিয়ে লড়াই করার কি প্রয়োজন? যদি আমি ওটা বলতাম, যদি আমি এটা করতাম, তাহলে হয়তো আমি পেতাম, তাহলে হয়তো আমি হারাতাম।
হয়তোবা সে আমাকে ভালোবাসতো, ঠিক যেমন সে আজ আমাকে ঘৃণা করে। কে বলতে পারে? এখন আমি যেমন আছি, এর থেকে খারাপ কী বা হতে পারে? এবং এখানে আমরা অশ্বারোহণ করছি, সে এবং আমি। আমি কি একা কথার কাজে ব্যর্থ? কেন? সমস্ত মানব জাতি পরিশ্রম করে, এবং কজনই বা সফল হয়? আমরা চলতে থাকলাম। মনে হলো আমার জীবনী শক্তি উড্ডীয়মান। দেখলাম কত সব এলাকা, নতুন শহর, যেন পৃথিবী অন্যদিকে দৌড়ে চলেছে। আমি ভাবলাম সমস্ত শ্রম কম বেশি অসফলতার ভার বহন করে। কর্মের শেষটা দেখো, খুবই ক্ষুদ্র পাওয়া, বেশিরভাগটাই না পাওয়া। এখন এই বর্তমানে তাদের আশার তুলনায় তারা অনেক কম পেয়েছে। আমি ভেবেছিলাম সে আমাকে ভালোবাসবে, আর এখানে আমরা অশ্বারোহণ করছি। দেহ আর মন কি কখনো সমান তালে চলেছে? হৃদয় কি তার চাহিদা অনুযায়ী পেয়েছে? কি এমন কাজ আছে যে এটা প্রমাণ করে যে কাজটি কেমন চিন্তাপ্রসূত? আমরা অশ্বারোহণ করলাম, এবং আমি তার বক্ষ উত্তোলিত হতে দেখলাম। অনেক রাজমুকুট আছে, কে বা তা নিতে পারে? একটা রাজনীতিবিদের জীবনের জন্য কেবলমাত্র 10টা লাইন বরাদ্দ। অস্থিস্তূপের মধ্যে বিদ্ধ করা একটা পতাকা একজন সৈনিক এই সব মাত্র পেল। তার নাম কবরস্থানের স্মৃতিসৌধের উপর খোদাই করা। আমরা অশ্বারোহণ করছি, যেটা এসবের তুলনায় অনেক অনেক ভালো। এসবের অর্থ কি কবি? বেশ, তোমার মস্তিষ্ক ছন্দের মধ্যে চালিত হয়। তুমি বলো সেটাই যা আমরা অনুভব করি। তুমি প্রকাশ করো। তুমি সবকিছুকে সবচেয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, শব্দকে পাশাপাশি রেখে সেগুলোকে ছন্দে সাজাতে পারো। এটাই তো, নাকি এর থেকে বেশি কিছু? কিন্তু তারপর তুমি তোমার তুমিকে সেরা মানুষ হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছ কি? তুমি কি গরিব, দুর্বল, সময়ের ভারে বৃদ্ধ? সময়ের সাথে সাথে কবিতার পরিবর্তন হয়। তখন কে তোমার ছন্দকে ভালোবাসবে? গান গাও, অশ্বারোহণের আনন্দে গান গাও। আমার বেলায় আমি তো অশ্বারোহণ করছি। আর এই যে মহান ভাস্কর, তাহলে তুমি এতগুলো বছর শিল্পের দাস হয়ে রইলে, এবং এই তোমার ভেনাসের মূর্তি, সেখানে তুমি খেয়ালও করলে না তোমার এই মূর্তির চেয়ে গ্রামের ওই বালিকাটি অধিকতর সুন্দর। আর এই যে সঙ্গীতজ্ঞ, সুরের বন্ধনে বৃদ্ধ তুমি আজ শুধুমাত্র বন্ধুদের প্রশংসা পাওয়ার জন্য সারাটা জীবন অপেরাতে কাটিয়ে দিলে। কিন্তু আমরা জানি সঙ্গীতের স্বাদ বদলায়। আমি আমার যৌবন দিয়েছি, কিন্তু আমরা অশ্বারোহণ করছি দারুণভাবে। কে জানে আমাদের জন্য সঠিক কোনটা? যদি এমনটা চুক্তি স্বাক্ষর হতো যে ভাগ্য সর্বদাই আমাদের সত্তাকে পরমানন্দ দেবে, এক জীবন অন্য জীবনকে ছাপিয়ে যায়, আমার এই পদচিহ্ন কি স্থাপিত থাকবে? এই গৌরবের মালা আমার আত্মায় পরিহিত থাকবে কি? আমি কি দূর থেকে এমনটা দর্শন করতে পারবো? চেষ্টা করব আর পরীক্ষা করব। আমি আমার প্রশ্নের জবাব হতে পারি কি? পৃথিবী কতই সুন্দর, হয়তোবা স্বর্গ আরো ভালো। এখন সে পৃথিবী আর স্বর্গের এই তুলনার অনেক ঊর্ধ্বে। এবং এই পর্যন্ত সে দীর্ঘক্ষণ কোনো কথা বলেনি। কি হতো যদি এমনটা হতো? জীবন সুন্দর, সরল এবং সবচেয়ে সেরা হতো। জীবন ভালো মন্দের মাঝে যেমন ভাবে চলুক না কেন, আমরা দুজনে এখন অশ্বারোহণ করছি। এই মুহূর্তে স্বর্গীয় অনুভূতিতে আছি আমরা। স্বর্গ নিজেকে প্রমাণ করুক যে আমাদের এই অশ্বারোহণের থেকে সে অধিকতর ভালো।